নমস্কার বন্ধুরা, আমি মনোজিৎ, আপনাদের OneBiker আবারও চলে এসেছি আরেকটি ট্রাভেল ভিডিও নিয়ে। হ্যাঁ, আমি জানি আমি অনেক দিন পরে আবার ইউটিউবে অ্যাক্টিভ হচ্ছি। অনেক দিন কোনো ভিডিও আপলোড করা হয়নি, তো যাই হোক, আজকে আমি আবার সময় ব্যয় করে আমার এই ভিডিওটা এডিট করেছি এবং আপনাদের সামনে তুলে ধরছি। তো সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। চারিদিকের এই সবুজ পরিবেশ আর এই বিশাল জলাধার দেখে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন আমি কোথায় এসেছি। আমি এসেছি বাঁকুড়া জেলার অন্তর্গত খাতড়া সাব ডিভিশনের মুকুটমণিপুর ড্যামে। এই ড্যামটিকে কংসাবতী ড্যামও বলা হয়, কারণ এটি কংসাবতী এবং কুমারী নদীর সঙ্গমে অবস্থিত। 1956 সালে তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের পরিকল্পনাতেই এই ড্যামটি নির্মিত হয়। এটি ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম আর্থেন ড্যাম, অর্থাৎ মাটি দ্বারা নির্মিত ড্যাম। এই ড্যামটি তৈরি করা হয়েছে কংসাবতী নদীর জল ধরে রাখার জন্য, এবং এর উপরে যে এই রাস্তাটির উপর দিয়ে আমরা যাচ্ছি তার দৈর্ঘ্য 11 কিলোমিটার এবং ড্যামটির দৈর্ঘ্য আনুমানিক 10 কিলোমিটার এবং প্রস্থ 38 মিটার। এই ড্যামটির নাম মুকুটমণিপুর হওয়ার কারণ হলো এই অঞ্চলে অবস্থিত এবং এই ড্যামটির পাশেই অবস্থিত মুকুটমণিপুর গ্রাম থেকে। আরও ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে এই অঞ্চলটি চারিদিক দিয়ে ঘেরা রয়েছে মুকুটের মতো বিভিন্ন পাথরের স্তূপ দ্বারা।
এখন আমরা উপস্থিত হয়েছি পরেশনাথ শিব মন্দিরে। সময়টা ছিল শ্রাবণ মাসের শেষ দিন, তাই অনেক ভক্তগণ এখানে এসেছিলেন শিবের মাথায় জল ঢালার জন্য। অনেকটা সুন্দর সময় কাটানোর পরে আবার আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এই অপূর্ব সুন্দর জায়গাটিকে বিদায় জানালাম।
তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি? যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইকের মাধ্যমে তা আমাকে অবশ্যই জানান, এবং আরও নতুন নতুন জায়গার ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবারও নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।